হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে যে ভিডিওটি দেখাবো সেটি একটি ফুল পিসি কনফিগারেশন কিভাবে অ্যাসেম্বলি করা হয়। আর এই পিসিটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র ৯৫০০ টাকায়। এই ৯৫০০ টাকায় আপনি সুন্দর একটি কম্পিউটার পাবেন। এখন আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটি 3.0 GHz একটি প্রসেসর, কোর 2 প্রসেসর, এবং আগে যে আমরা দেখেছি সেটি একটি কেসিং। এখন সেটা হচ্ছে একটি মাদারবোর্ড, গিগাটেক 41 চিপসের, ইন্টেল 41 চিপসের একটি গিগাটেক মাদারবোর্ড, এবং এখানে SATA পোর্ট আছে 4টা, অডিও বিল্ট ইন এবং ভিজিএ গ্রাফিক্সও বিল্ট ইন। আমরা মাদারবোর্ডটি আনবক্সিং করতেছি এবং আমরা মাদারবোর্ডটি আনবক্সিং করব। এখন দেখেন সেটা হচ্ছে যে খুব সুন্দর একটি মাদারবোর্ড, যেখানে 2টি র্যাম হলো, 4টা SATA পোর্ট, এবং এটি হচ্ছিল প্রসেসর আর সকেট। এবার আমরা প্রসেসরটি লাগিয়ে নেব। প্রসেসরটি লাগানোর পরে আমরা উপর পার্টটি খুলে নেব। এখন যেটা হচ্ছিল প্রসেসরের উপর যে ফ্যানটি থাকে সেটি হচ্ছিল কুলিং ফ্যান। কুলিং ফ্যানটি পয়েন্ট মতো, অর্থাৎ 4টি থ্রেড আছে, তার 4টি পয়েন্ট আছে। পয়েন্টগুলোর ভিতর লাগিয়ে উপর থেকে প্রেস করব এবং পয়েন্টটি লেগ আকারে যেটা আছে সেটা লেগে যাবে। 4টি লেগ আকারে থ্রেড আছে। এখন যেটা লাগাবো সেটা হচ্ছে র্যাম 4GB 1600 একটি DDR3 র্যাম। এটাও পয়েন্টে ঠিক সামনে একটি পয়েন্ট আছে, পয়েন্টের সাথে মিলিয়ে দুই পাশ থেকে জোরে প্রেস করলে র্যামটি লেগে যাবে। যেটা খুব সুন্দর আকর্ষণীয় একটি কেসিং, এবং যে কেসিংটি সম্পূর্ণ ব্ল্যাক এবং দেখতে খুবই সুন্দর। এই কেবলগুলো হচ্ছে ফ্রন্ট প্যানেলের যে কেবলগুলো, যেমন ফ্রন্ট অডিও কেবল, ফ্রন্ট USB কেবল। এখন যেটা আমরা লাগাচ্ছি সেটা হচ্ছিল মাদারবোর্ডের যেটা কি মাদারবোর্ডের পিছনে কভারটা আটকে রাখে। এটা যে আমরা যে স্টিলগুলো খুলতেছি সেটা হচ্ছিল প্যারালাল পোর্ট, USB পোর্ট, অডিও পোর্টের যে পিগুলো, এটি সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে। এখন যেটা আমরা লাগিয়েছি একটা পাওয়ার সাপ্লাই, 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটা খুব সুন্দর। এই মাদারবোর্ডটি 250 থেকে 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই হলে এটি রান করবে। এখন স্ক্রুগুলো, অর্থাৎ মাদারবোর্ডটি ফিক্সড করে কেসিংয়ে লাগানোর জন্য যে নাটগুলো আছে সেগুলো সুন্দরভাবে হোলের ভিতর থ্রেড অনুযায়ী লাগিয়ে নিতে হবে। এখানে 6টি হোল থাকবে, মাদারবোর্ডের 6টি হোলের ভিতর লাগাতে হবে। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং আরও কারো যদি জানার থেকে বোঝার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন। এবং আমরা এই পিসিটির মূল্য নির্ধারণ করছি মাত্র ৯৫০০ টাকায়। আপনি ৯৫০০ টাকায় 4GB DDR3 1600 একটি র্যাম, কোর 2 একটি প্রসেসর, 3 GHz একটি মাদারবোর্ড, 41 চিপসের DVD রাইটার, হার্ড ডিস্ক থাকবে এখানে 500GB, এবং ফুল কমপ্লিট একটি পিসি। এবং এই পিসি দিয়ে আপনি ফটোশপ, ইলাস্ট্রেটর, অফিস প্রোগ্রাম, ইন্টারনেট বেজের সব কিছু করতে পারবেন। এখন মাদারবোর্ডটা আমরা স্ক্রুগুলি সুন্দরভাবে লাগিয়ে নেব, এবং 6টি স্ক্রু 6টি পয়েন্টে সুন্দরভাবে লাগিয়ে এবং স্ক্রুগুলো সুন্দরভাবে টাইট করে দেবো, অর্থাৎ যাতে মাদারবোর্ডটি লুজ না থাকে। মাদারবোর্ড মোটামুটি আমরা লাগিয়ে ফেললাম। এবার পাওয়ার সাপ্লাইটি স্ক্রু দিয়ে সুন্দরভাবে আটকিয়ে নেব। পাওয়ার সাপ্লাইতে মোট 4টি স্ক্রু থাকে। এখন যেটা করব আমরা সেটা হচ্ছিল ফ্রন্ট প্যানেল সেটআপ, অর্থাৎ সামনের পাওয়ার সুইচ, রিসেট সুইচ, পাওয়ার LED, হার্ড ডিস্ক LED এগুলো লাগিয়ে নেব। আর এটির ফুল সেটআপ, অর্থাৎ আমার ডেসক্রিপশনে একটি ভিডিও লিঙ্ক বা ভিডিও টিউটোরিয়াল দেওয়া আছে, এই টিউটোরিয়ালটি দেখে নেবেন এবং সুন্দর মতো এবং একটি সুন্দর টিউটোরিয়াল দেওয়া আছে, সেটি দেখে নেবেন। এখন আমরা যেটা লাগাবো সেটি হচ্ছিল পাওয়ার সুইচ, অর্থাৎ যে ফাঁকা জায়গাটা আছে সেটার পাশে যে 2টা পিন, সেই 2টা পিনে পাওয়ার সুইচ লাগবে। অর্থাৎ পাশেরটি দেখেন একটি ব্ল্যাঙ্ক পয়েন্ট আছে, ওটি হচ্ছিল পাওয়ার সুইচ। তার ঠিক উল্টা সাইডে হচ্ছিল রিসেট বাটন, অর্থাৎ রিসেট সুইচ। প্রথমটা পাওয়ার সুইচ, ঠিক তার উল্টা সাইডে রিসেট সুইচ, এবং তার পাশে যেটা রিসেট সুইচের পাশে সেটা হচ্ছিল হার্ড ডিস্ক LED, এবং তার ঠিক উল্টা সেটা হচ্ছে পাওয়ার LED। এখানে কিছু ব্যাপার আছে, সেটা হচ্ছে প্লাস মাইনাসের একটা ব্যাপার আছে। এই জিনিস এটা বোঝার জন্য আমার ডেসক্রিপশনে, অর্থাৎ এই ভিডিওটি ডেসক্রিপশনে ফ্রন্ট প্যানেলের ভিডিও টিউটোরিয়াল দেওয়া আছে, লিঙ্কটি দেওয়া আছে, এটা দেখে নেবেন।
এবার ফ্রন্ট ইউএসবি সেটআপ, যেটা হচ্ছে ইউএসবি সামনের যে ইউএসবি পোর্টগুলো সেটি থাকবে, এবং ফ্রন্ট অডিও ইউএসবি সেটআপ, অর্থাৎ সামনের যে অডিও যে পোর্টটা থাকে ওটি সেটআপ, অর্থাৎ এটার কনফিগারেশন করা লাগে না, এটা ফিক্সড করা থাকে। এখন যেটা লাগাবো অর্থাৎ 24 পিনের একটি পাওয়ার সকেট, যেটা মাদারবোর্ডের সাথে এবং সুন্দর একটি পয়েন্ট আছে থ্রেড অনুযায়ী এটি লাগিয়ে নিতে হবে। এবার লাগাবো হচ্ছিল 4 পোর্টের একটি পাওয়ার, এটাও একটা 12 ভোল্টের পাওয়ার সাপ্লাই দেয়। এখন যেটা লাগাবো অর্থাৎ 640 জিবি একটি হার্ড ডিস্ক, এখানে 640 জিবি এবং 500 জিবি একই মূল্যের, এই কারণে আমরা 640 জিবি এই পিসিতে কনফিগারেশন করছি। স্ক্রুগুলো সুন্দর মতো লাগিয়ে নেব যাতে লুজ না থাকে, অর্থাৎ ভাইব্রেশন তৈরি না করে। বন্ধুরা আবারও বলে রাখি, যদি এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এখন যেটা আমরা করছি সেটা হচ্ছে এইচডিডি SATA পাওয়ার কেবল। এবার SATA পাওয়ার কেবল যেটা লাগাবো সেটা হচ্ছে ডিভিডি রাইটার, এটা আসুসের একটি ডিভিডি রাইটার, সেটাও স্ক্রু দিয়ে সুন্দরভাবে ভালো করে লাগিয়ে নেব যাতে লুজ না থাকে, অর্থাৎ স্ক্রুগুলো টাইট করে লাগানো। এখন আমরা হার্ড ডিস্কও ডাটা কেবল দিয়ে মাদারবোর্ডের সাথে কানেক্ট করব, এবং SATA পাওয়ার কেবল যেটা সেটাও পাওয়ার সাপ্লাই থেকে যে SATA পাওয়ার কেবলটি সেটিও লাগিয়ে নেব। হ্যালো বন্ধুরা, মোটামুটি আমরা একটা মাদারবোর্ড অ্যাসেম্বল করলাম, ফুল পিসি অ্যাসেম্বল করলাম খুব সুন্দরভাবে এবং অতি অল্প সময়ের ভিতর। আপনারা যদি এই ভিডিওটি ভালো মতো ফলো করেন এবং অবশ্যই এটি সম্পূর্ণভাবে নিজেই আপনার পিসি অ্যাসেম্বল করতে পারবেন। আর এই পিসিটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 9500 টাকায়। 9500 টাকায় আপনি সুন্দর একটি 41 ইন্টেল 41 চিপসের একটি গিগাটেকের মাদারবোর্ড এবং 4 জিবি র্যাম, DDR3 1600 বাসের, 640 জিবি হার্ড ডিস্ক, একটি সুন্দর ডিভিডি রাইটার এবং সুন্দর একটি একদম গর্জিয়াস একটি কেসিং। হ্যালো বন্ধুরা, থ্যাংক ইউ। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ।